এর আগে আমি 7টি রুল করিয়েছিলাম, আজকে হচ্ছে রুল নম্বর 8। এর আগে 7টা রুলের মধ্যে প্রথমটা ছিল নট অনলি বাট অলসো, আর এটা হচ্ছে আইদার অর, আর আজকেরটা হচ্ছে নেইদার নর। নেইদার নর, নেইদারের বাংলা হচ্ছে এটাও নয় ওটাও নয়। তোমাকে মনে রাখতে হবে কোন বাক্যে যদি কখনো নেইদার থাকে, এরপরে যদি কখনো শূন্যস্থান থাকে, তাহলে তুমি সেখানে অবশ্যই নর ব্যবহার করবে। আর যদি নর দেওয়া থাকে, নরের আগে যদি শূন্যস্থান দেওয়া থাকে, সেখানে তুমি নেইদার ব্যবহার করবে। তাহলে নেইদার বা নর এটাও নয় ওটাও নয়, অর্থাৎ দুটি বিষয়ের বা বস্তুর দুই ব্যক্তির কেউই নয় বা কোনোটিই নয় এমন বোঝাতে এই লিঙ্কার ব্যবহৃত হয়। যেমন নেইদার রানা নর হিজ টিচার, নেইদার রানা নর হিজ সিস্টার পাস্ট। রানাও নয় এবং তার বোনও নয়, পাস করতে পারেনি। বি neither the teachers nor the students were present. কোন ছাত্র, কোন শিক্ষকও নয় এবং কোন ছাত্র ছাত্রীও নয়, উপস্থিত থাকেনি। সি neither you nor he is responsible. তুমিও নয় অন্য কেউ নয় এটার জন্য দায়ী। neither the teachers nor the students missed the program in the college. Number E, he neither did the work nor asked other to do this. এই 5টি বাক্যে প্রত্যেকটা খেয়াল করো, নেইদার নর, নেইদার নর, নেইদার নর, নেইদার নর, নেইদার নর, অর্থাৎ কোন শূন্যস্থানে যদি নেইদার থাকে, তুমি পরবর্তী শূন্যস্থানে অবশ্যই একটা নর বসাবে। আর যদি কোনো শূন্যস্থানে যদি নর থাকে, তাহলে আগের শূন্যস্থানে তুমি নেইদার বসাবে। তাহলে আইদার অর, নেইদার নর, এই নিয়মগুলি অবশ্যই বাসায় খেয়াল করবে, প্র্যাকটিস করবে বেশি বেশি। রুল নম্বর 9, এর নিয়মটার নাম হচ্ছে বোথ এন্ড। এর আগের নিয়মে একই, কোনো বাক্যে যদি বোথ থাকে পরবর্তী শূন্যস্থানে এন্ড বসাবে, আর যদি এন্ড থাকে তাহলে আগের শূন্যস্থানে তুমি বোথ বসাবে। বোথ এন্ড এর বাংলাটা হচ্ছে উভয়ই অথবা উভয়টি। দুটি বস্তু বা বিষয়, দুই ব্যক্তি বা পক্ষের উভয়টি বা উভয়কেই বোঝাতে এই লিঙ্কারগুলো ব্যবহৃত হয়। যেমন এ both my friend and cousin came on the occasion of my birthday. Number B, I took both accounting and marketing as my major courses. Number C, he is both honest and kind. Number D, both Anik and Joy are intelligent. এই যে 4টা উদাহরণ, প্রত্যেকটার মধ্যেই বোথ এন্ড এর ব্যবহার ছিল। আমি আগেই বলেছি কোন বাক্যে যদি বোথ থাকে পরবর্তী শূন্যস্থানে তুমি এন্ড বসাবে, আর যদি এন্ড দেওয়া থাকে এন্ড এর আগের শূন্যস্থানে তুমি বোথ বসাবে। এই হচ্ছে এই নিয়মটির নাম হচ্ছে বোথ এন্ড। মন থাকবে? আশা করি মন থাকবে। প্রত্যেকটি ভিডিও টিউটোরিয়াল চলাকালীন সময়ে স্ক্রিনশট মারবে, খাতার মধ্যে নোটগুলো তুলে রাখবে। আমি সমস্ত নোটগুলো এক জায়গায় আমি আনার চেষ্টা করেছি তোমাদের সুবিধার্থে। এই জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, টাইপ করতে হয়েছে, যাতে আমাদের ছাত্রছাত্রীদের কোনো উপকারে আসে। আশা করি তোমরা আমার সঙ্গেই থাকবে। এবার আসি রুল 10। রুল 10 হচ্ছে আমাদের রিলেটিভ প্রোনাউন নিয়ে একটু আলোচনা করব। রিলেটিভ প্রোনাউন, এর রিলেটিভ প্রোনাউনের মধ্যে কি আছে? প্রোনাউন মানে সর্বনাম। এটার মধ্যে আছে ডাব্লিউএইচ গুলো, যেমন হু, হুইচ, দ্যাট, হোয়াট, হোম, হুজ। এই প্রোনাউন গুলো সাবঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে দুটি পৃথক বাক্যকে একটি বাক্যে পরিণত করে। অর্থাৎ বাক্য হচ্ছে দুটি, আমি এই কনজাংশন গুলো দিয়ে আমি দুটো বাক্যকে একসাথে করব। যেমন খেয়াল করি, এ দি ম্যান হু কেম হিয়ার ইয়েস্টারডে ইজ মাই ব্রাদার। যে লোকটি এখানে গতকাল এসেছিল সে আমার ভাই। নাম্বার বি, দিস ইজ দ্য বুক, এটি সেই বই, হুইচ ইজ নাও আউট অফ প্রিন্ট, যা এখন আর পাওয়া যাচ্ছে না। নাম্বার সি, আই ডু নট নো হোয়াট দে ওয়ান্ট, আমি জানি না তারা কি চায়। নাম্বার ডি,
Mr. Kalam is a businessman. Mr. Kalam একজন ব্যবসায়ী who works mainly with the foreigners, যে সাধারণত বিদেশিদের সাথেই কাজ করে। This is the boy, এটা সেই বালক whose pen has been lost, এটি সেই বালক যে তার কলমটি হারিয়েছে। এখানে প্রত্যেকটির মধ্যে খেয়াল করি, যেমন ম্যান ছিল, ম্যানের সঙ্গে ব্যক্তির সম্পর্ক, এই জন্য হু বসেছে। বুকের সাথে বস্তুর সম্পর্ক, এই জন্য হুইচ বসেছে। আর কোনো কিছু কি জানতে চেয়েছে, এই জন্য হোয়াট বসিয়েছে। আর মিস্টার কালাম একজন বিজনেসম্যান, এই জন্য মিস্টার কালামের জন্য এখানে হু বসেছে। এইখানে বালক, যে এটা সেই বালকটি যে তার কলমটি হারিয়েছে, এই জন্য এখানে হুজ বসিয়েছে। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছ। আমরা পরবর্তী নিয়মে চলে যাই। রুল 11, এটা হচ্ছে পার্টিসিপলস নিয়ে। কোন ইনকমপ্লিট এক্সপ্রেশন বা প্রেডিকশনকে কমপ্লিট করতে হলে ইনফিনিটিভের বিকল্প হিসেবে পার্টিসিপলকে ব্যবহার করা যায়। আবার কোন ইনকমপ্লিট এক্সপ্রেশন বা প্রেডিকশনকে কমপ্লিট করতে ইনফিনিটিভের বিকল্প হিসেবে পার্টিসিপল ব্যবহার করা যায়। যেমন এ টু বি ইনফিনিটিভ অ্যান্ড এক্সপার্ট সাইনার, আবার টু বি ইনফিনিটিভ অ্যান্ড এক্সপার্ট সিঙ্গার, হি ট্রাইস টু সিং ওয়েল। নাম্বার বি, বিং পার্টিসিপেট অ্যান্ড এক্সপার্ট সিঙ্গার, he tries to sing well. Number C, being present participle, a man of letters, Mr. Kalam is working for the removal of illiteracy. Number D, brought some participle up in America, Shaila likes to stick to American culture. Number E, having completed perfect participle the work we got our payment. এটাকে তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবে, এটা একটা ইম্পর্টেন্ট নিয়ম। আমি আবারও বলছি, এই রুল 11 নিয়ে একটু বেশি চিন্তা করতে হবে। রুল 11 নিয়মটা হচ্ছে পার্টিসিপলস কে নিয়ে। আমরা পার্টিসিপলস এর নিয়মটা পড়তে গেলে আমাদের এই নিয়মটা বোঝার পাশাপাশি এটা তোমাদের মুখস্থ করে নেওয়াই ভালো। কোন ইনকমপ্লিট এক্সপ্রেশন বা প্রেডিকশনকে কমপ্লিট করতে ইনফিনিটিভের বিকল্প হিসেবে পার্টিসিপলকে ব্যবহার করা যায়। যেমন টু বি ইনফিনিটিভ অ্যান্ড এক্সপার্ট সিঙ্গার, হি ট্রাইস টু সিং ওয়েল। নাম্বার বি, বিং পার্টিসিপেট অ্যান্ড এক্সপার্ট সিঙ্গার, হি ট্রাইস টু সিং ওয়েল। সি, being present participle, a man of letters, Mr. Kalam is working for the removal of illiteracy. Number D, brought past participle up in America, Sheila likes to stick to American culture. Number E, having completed perfect participle the work we got our payment. আমি দুইবার করে নিয়মটি পড়েছি, কেননা যে জিনিসটা কোনো টিচার যদি বেশি পড়েন তাহলে সেই নিয়মটাকে বেশি ইম্পর্টেন্ট বলে ধরে নিতে হয়। তাহলে পরবর্তী নিয়মে যাই আমরা। রুল 12, এখানে কিছু কিছু শব্দ আছে, শব্দগুলো খেয়াল করি। ইনক্লুডিং, কনসিস্টিং অফ, কম্প্রাইজিং, এগুলোকে অন্তর্ভুক্ত করে বা অন্তর্ভুক্ত রয়েছে, অর্থাৎ এগুলো বাংলা হচ্ছে অন্তর্ভুক্ত করে বা অন্তর্ভুক্ত রয়েছে। এমন বিষয় বা বস্তুর আগে এই লিঙ্কার্স গুলো ব্যবহৃত হয়। ইনক্লুডিং, কনসিস্টিং অফ, কম্প্রাইজিং, অন্তর্ভুক্ত করে বা অন্তর্ভুক্ত রয়েছে। এমন বিষয় বা বস্তুর আগে এই লিঙ্কার গুলো ব্যবহৃত হয়। যেমন both the school comprising engineers and geologists do not rule out the possibility of a major earthquake. Number B, he published all his writings including his autobiography. Number C, the newly formed committee
has been declared, comprising the experts in archaeology. Number D, the family consisting of 5 members live in this house. Number D, the team consisting of 11 members own the game. এখানে comprising, including, comprising, consisting আমরা এই কনজাংশন গুলো বা লিঙ্কার গুলো ব্যবহার করে আমরা বাক্যটি পরিপূর্ণ করেছি। খুব ইম্পর্টেন্ট এই নিয়মগুলো, বাসায় খুব বেশি বেশি করে প্র্যাকটিস করবে তোমরা। এবার আসি রুল নম্বর 13-তে। রুল নম্বর 13-তে কিছু কিছু শব্দ আছে, ফ্রেশ ওয়ার্ড আছে, আমি এগুলো রিভাইজ দেই। at the same time, after that, subsequently, then, confidentially and একই সময়ে যুগপদ ভাবে। অর্থাৎ এই যে কথাগুলো বললাম, at the same time, after that, subsequently, then, coincidentally, একই সময় বা যুগপদ ভাবে, একই সময়ে সংগঠিত দুটি বিষয়ের মধ্যে এই লিঙ্কার্স গুলো ব্যবহৃত হয়। যেমন এ রহিম ওয়াজ রিডিং এ বুক at the same time করিম ওয়াজ রাইটিং এ লেটার টু হিজ মাদার। এখানে তোমাদের এই যে at the same time কথাটা বললাম, এই জায়গাতে আমি একটু এখানে লাল চিহ্ন করে দিলাম এবং একটা ডট দিয়ে দিলাম, আমি এখানে একটা আন্ডারলাইন করে দিলাম যাতে তোমাদের জন্য সুবিধা হয়। তাহলে আমি দেখছি রুল 13-তে at the same time, after that, subsequently, then, coincidentally, একই সময়ে যুগপদ ভাবে, একই সময় বা যুগপদ ভাবে, একই সময়ে সংগঠিত দুটি বিষয়ের মধ্যে এই লিঙ্কার্স গুলো ব্যবহৃত হয়। যেমন এ রহিম ওয়াজ রিডিং এ বুক at the same time করিম ওয়াজ রাইটিং এ লেটার টু হিজ মাদার। বি I saw the boys. They were then playing football in the school field. Number C, he told me everything. After that, I had nothing to say. Number D, he committed a blunder. Subsequently, he had to pay. Number E, it was not pre-planned. I just met him coincidentally. Okay, আমরা এটা ওটা নিয়ম দেখলাম। আরেকটি নিয়ম আজকে আমরা একটু খেয়াল করব। রুল 14, at the end, at last, at length, finally, lastly, at the 11th hour, eventually, last of all। এগুলো বাংলা হচ্ছে শারীরিকভাবে অবশেষে বা সবশেষে। ধারাবাহিক কোনো ঘটনার মধ্যে সর্বশেষ ঘটনা বা বিষয়টির আগে এই লিঙ্কার্স গুলো ব্যবহৃত হয়। যেমন এ দি ওল্ড সেলর prayed for 7 days, at last got took pity on the old sailor। বিখ্যাত একটি গল্প থেকে এই লাইনটা নেওয়া হয়েছে। গল্পটির নাম হচ্ছে দি এনশিয়েন্ট ম্যারিনার। নাম্বার বি I worked hard, আমি কঠোর পরিশ্রম করেছি। I made all needful corrections in this book, এই বইটির আমি গুরুত্বপূর্ণ জায়গায় কারেকশন করেছি। I drew the attention of all the teachers of English countrywide, at the end, at last, at length, finally, lastly, last of all, in the end, যে কোনো একটা ব্যবহার করে থাকি। বক্সে তোমাকে যেটা থাকবে সেটা তুমি ইউজ করবে। I could achieve a dramatic success. Number C, at the 11th hour, সবশেষে he came to me with the request. I could not entertain it. Number D, he made useless efforts. Eventually, if everything failed. And B, students no more today no more. I will come back soon. You will practice these rules again and again and again. Be well, stay home, be safety. আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।